ফ্রাইড রাইস, তারপর চিকেন ফ্রাই। আর এখানে যে বাড়ির সবচেয়ে মূল্যবান যে সদস্য, সে খাইতেছে। সে খেয়ে খেয়ে মনে করেন রিভিউ দিতেছে কোনটার টেস্ট কেমন হয়েছে। তো এই যে রান্নাটা হয়েছে, এটা এখন আমরা দেখব যে আপনাদের ভাবি কীভাবে এগুলো রান্না করলো। সেটারই আমি বলার জন্য ক্যামেরাটা অন করছি, যে আজকে আপনাদের ভাবি যে রান্নাগুলো করছে একটু আপনাদের সাথে শেয়ার করব। চলেন যাই দেখি। আসসালামু আলাইকুম। সালাম দাও। তাবিয়া কিন্তু বলছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তাবিয়ার ঠান্ডা লেগে গেছে, তাই না? তোমার ঠান্ডা লাগছে? বুড়ি এখন হলো মোবাইল দেখে ব্যস্ত। এই যে এখন এই দেখতেছে, মোবাইলে দেখতেছো না? ও শুধু শর্ট ভিডিওগুলো দেখে, ছোট ছোট বাচ্চাদের যে দুষ্টামিগুলো আছে না, সেগুলো দেখে, তাই না? ভালো আছো? এই যে দেখাইতেছে, এই যে দেখাইতেছে, মানে এটা দেখে ও, তাই দেখাইতেছে আপনাদেরকেও। সবাই দেখবে এটা, আপনারাও দেখবেন। তো আজকে একটা মজার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকালে নাস্তা শেষ, মনে হয় আপনাদের ভাবি মনে হয় নাস্তা এখনও করে নাই নাকি ঠিক জানি না। তো মোটামুটি সবার নাস্তা শেষ, বাসায় কেউ নাই, তানজেলা স্কুলে গেছে, তান গেছে খেলতে। আর এই যে দুপুরের, হ্যাঁ না ওরে কালকে নিয়ে আসেন, এই কালকে বেড়াবে না। মানে আপার হলো ভাই আসছে, ওই যে সজীব ছোট ভাইটা, ওরে আমাদের বাসায় বেড়াইতে নিয়ে আসবে আপা, আমরাই বলতেছি। দুপুরে রান্না শুরু হয়ে গেছে, মূলা, টমেটো আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে স্পেশাল তোমার লাগি একটা খাবার তৈরি করতেছি। কি খাবার? ঠান্ডা অনেক না, হাতে ঢুকে দেয় কাটা? কাটা ঢুকে দিতেছে ভিতরে, নিচে ছুটে গেছে তো ও কাটা ঢোকে, কিন্তু আমি দেখছি ওরকম ভাবে করতে গেলে। আর তোমার উঁচা হয়ে গেছে গা। স্পেশাল খাবার আছে, কি সেটা বলো? এই ঘরে স্পেশাল, আপনারা জানেন না এই ঘরে স্পেশাল মানে? সে তো অবশ্যই কর্তা যে, সে তো স্পেশালি হয়। এন্ড কও কি স্পেশাল সেটা কও। এই যে স্পেশাল চিংড়ি মাছ দিয়ে, মূলা দিয়ে চচ্চড়ি হয়ে। আমি তোমার কইছি না যে মূলা জুস রান্না করবা, তারপরে এই করবা। হ্যাঁ, ওটা হয় স্পেশাল। চিংড়ি মাছগুলো ভালো না? আমি এই চিংড়ি মাছগুলো খুঁজে, চিংড়ি মাছ কত করে জানো? এই চিংড়ি মাছ 900 টাকা কেজি নাই, মানে এই দাম হই নাই আমার চিংড়ি মাছ এটা কিনতে পৌঁছায় না। তোমার 1 কেজি চিংড়ি মাছে তোমার অনেকগুলো পাওয়া যায়। আর তা বলে না, এটা বলে নদীর, মানে এই কয় জায়গায় নদীর, আর চাষের না। হ্যাঁ, এর লেগে বলে দাম বেশি। যা হোক, এই চিংড়ি মাছ তো খাওয়াও যায় অনেক দিন, দেখা যাচ্ছে একদিক দিয়ে না একদিক দিয়ে পুষে যায়। ওই আচ্ছা আচ্ছা, এই জন্য এই সকালবেলা করে এই করলা। আর এটা কি ইলিশ মাছ? আর ও চিকেনও নিছো? চিকেন সবার জন্য 1 পিস করে নিও, তাতে এবার টানাটানি না লাগে। কেন? আবারে দিব না বলে চিকেন। আচ্ছা, তোমার ঝাল লাগে না, দিও, সালমানের জন্য নিয়ে যাবে না। আচ্ছা, তোমার তাহলে তুমি করো, যখন রান্না করো আমার ডাক দিও, তোমার রান্নাটা আজকে শেয়ার করবো না। ওকে। বুড়ি কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, মানে সেই আপনাদের ছোট বুড়িটা এখন আর ছোট নাই। এখন সে চানাচুর নিতে পারে, তারপর চানাচুরের মুখ আটকাইতে পারে না। তা বিয়া, এই যে মা তাকাও তো, তো চেষ্টা করতে পারে না কিন্তু। হ্যাঁ, কিন্তু আমি আটকাতে লাগছিলাম, আমাকে দিবে না, সে নিজে আটকাবে। আম্মা চানাচুর খাচ্ছ? এই যে ঢেলা নিয়েছে জায়গায়, পারতেছে না। আচ্ছা খাও, দিবে আন্টিদের, দিবে চানাচুর? দিবে না, দিবে না বলে। তো এই যে এখন যাচ্ছে হলো আপনাদের ভাবি রান্না করে আসলাম। কারণটা হলো আপনাদের ভাবি হলো কি রান্না করতেছ?
ফ্রাইড রাইস, আচ্ছা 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 আচ্ছা, চাইনিজের ফ্রাইড রাইস রান্না করতেছে আপনাদের ভাবি। ওরে আল্লাহ। তো একটু সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের ভাবি কীভাবে রাইসটা রান্না করে। ঘি দিয়া নিলা প্রথমে, হ্যাঁ? আচ্ছা, একদম A to Z শেয়ার করব সে কীভাবে রান্না করতেছে। ঘি দিয়া নিল এখানে, গাজর, তারপর হলো মটরশুঁটি, তারপর হলো চিংড়ি মাছ, ডিম সব দিয়ে রাখছে। এখানে কি আছে দেখি? ও, চিকেনও আপনি সিদ্ধ করে রাখছে মশলা টশলা দিয়ে। খুব মজা হবে আজকে, তানের উসিলায় আমরাও খাইতে পারবো। তারপর এই যে ডিমটা ফাইটা দিল। ফুল রেসিপিটা দেখি না? এই যে 2টা ডিম, ভালো হয় না? এই সময় এই জায়গায় তো লেগে যেতে পারে। তো সবচেয়ে বড় বিষয়টা হলো যে এই সময় আমাদের বাসায় গ্যাস থাকে না, মানে এত সমস্যা হয়। এই যে এবার মশলা পড়বো নাকি? আকর রসুন, রসুনকে আকর দিয়ে দিলাম। ডিমটা কি অবস্থা দেখি? ডিমটা কি হয়ে গেছে? যেভাবে রাইসে থাকে। চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বেশি টেস্ট লাগবে আমার এখন মনে হচ্ছে না? চিংড়ি মাছটা দিয়ে দিয়ে নাড়া, ভাজা হোক আস্তে আস্তে ভাজা হোক। হ্যাঁ, তো ঠিক আছে, আস্তে আস্তে ভাজা হোক, তারপর আবার আমরা আসি। আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা লাল হয়ে আসছে না? চিংড়ির মাছ লাল হয়ে আসছে, তারপরে তো আরো তো হিট লাগবে, তাই না? এখন কি দিবা? এখানে গাজর আছে আর মটরশুঁটি না? মটর সিম বলো তোমরা? আমরা তো মটরশুঁটি বলি। দেখেই তো খাইতে মন চাইতেছে। আর এই যে আমি জাস্ট এই মশলাটা ইউজ করব। এটা কি চাইনিজ মশলা? রাইস মশলা? রাইস মশলা, রাইসের মশলা না, ম্যাগি, ম্যাগি ফ্রাইড রাইস মশলা। হ্যাঁ, তো এই যে ম্যাগি ফ্রাইড রাইস মশলাটা ব্যবহার করা হইতেছে। এই যে দেখেন, এই যে আবার নাড়তে হবে, আবার নাড়ো। অনেকে রাইসের সাথে দেয়, আমি হলো এটার সাথে দিচ্ছি কারণ আমার এটা সুন্দর করে সিদ্ধ হওয়ার সাথে সাথে মশলাটা চলে যাবে। আর এই যে ই আছে দেখাই আপনাদের, চিকেনটা। হ্যাঁ, এই চিকেনের পানিটা দিয়ে দিবা। এটা কি স্বাদ হবে আলাদা? হ্যাঁ, চিকেনের পানি দিলে স্বাদ হবে, সিদ্ধ হবে, প্লাস চিকেনের আরেকটা এক্সট্রা স্বাদ আসবে। আচ্ছা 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 আচ্ছা। এখানে কিন্তু সমস্ত মশলা টশলা দেওয়া ছিল মনে হয় না? জিরা টিরা লাগিয়ে দিছে। এই যে রান্না শিখো, অনেক রকমের জামাই আসলে খাওয়াইতে হবে, নাহলে মেয়েরে বলবে যে তোমরাও কোনদিন খাও নাই আর আমারও খাওয়াইতে পারো না। তোমার বাপ মাও খাওয়ায় নাই, এর লেগে তুমি আমারে খাওয়াইতে পারো না। আর এই যে দেখেন আমাদের কাজের বুবু রহিমা, তিশা, এই দেখো, এই যে কি করতেছে দেখো, এই দেখো ঝাড়ু নিয়ে গেছে। এই দেখেন চানাচুর ফেলে এগুলা। হ্যাঁ, এই দেখেন সে জায়গায় চানাচুর নিয়ে খেলতেছিল না, দেখছেন না? আর এই দেখেন সে এখন এগুলো আবার ঝাড়ু। আসো আম্মা আসো, ঝাড়ু দেওয়া লাগবে না, এত পাকনা হইলে হয়? পাকনা কি হয়েছে ওইটা? ওরে বাবা,
এই যে আরে কাজ কাজ এখন হলো সব কিছু দেওয়া হয়েছে, রাইসটা ঢেলে দেওয়া হইতেছে। অনেক বেশি, এত বেশি এত দিও না রাইস, রেখে দাও ডিপে। হ্যাঁ তো স্বাদ হবে না তো মনে হয়। না মশলা অনেক দিছি, হবে না সামান্য মাছ বানাইতে। ও লাগবে না একটু খাই? হ্যাঁ তা লাগবে। তো এই যে দেখতেছেন এই এখন ওই মশলাগুলোর সাথে মানে যে যে কি বলবো যেগুলো আগে দেওয়া হয়েছে সেগুলো তো দেখছেই তাই না। তারপরে রাইসটা এখন এই চাউলটা কিন্তু পোলাও চাউলটা সিদ্ধ করে রাখলো। বাসমতি চাল বলতাম এনে দিতাম, বাসমতি চাউলটা বাসমতি চালের খাইছিলাম এমনি করে ফ্রাইড রাইস, আমার ভালো লাগে। ভালো লাগে না, পোলাও চালটাই ভালো লাগে। তো দেখেন ঠিক কিন্তু আপনার চাইনিজের মতো এসে পড়ছে। দাঁড়াও মা, দাও কি হ্যাঁ যাও, আসতেছি আসতেছি আসতেছি। ওইদিকে কি বাবা, ওই এদিকে আছো, বলো মা। হ্যাঁ এই যে তাবিয়া হলো ফেলাইছে আবার তুলতেছে, ওই দেখেন তুলতেছে। মেয়েটা অনেক কাজের মেয়ে, কাজ করে, অনেক লক্ষ্মী মেয়ে, ফেলাই আবার তোলে। আসতে বাবা, ব্যথা পায়ও না। তো দেখলেন রাইস কিন্তু হয়ে গেছে না তিশা। এত এত ইজি একটা রাইস তুমি রান্না করে সপ্তাহে একদিন করে তো খাওয়াইতে পারো। সকাল থেকে লাগছে। ও আচ্ছা, এটা এগুলো করতে কাটাকাটি, তারপর হলো রাইসটা আগে ইজি না। আসলে কোনো কিছুই নাকি সহজ না খাওয়ার সময়। এখন আবার ঘি দিবা হালকা, খুলে নাও ওই যে দিয়ে আবার একটু ঘি দিয়ে দিচ্ছে। তো আপনারা কিন্তু ফুল রেসিপিটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। এই যে এখন নিবু নিবু চুলায় হবে না, হবে না, ভাল লাগবে না, কাঁচা কাঁচা লাগবে, স্বাদটা আসবে না। ঘি দিয়ে আবার ভাজতে হবে। আসলে যে কোনো জিনিস খাওয়াটা কিন্তু আসলে সহজ, কারণ রেডি পাওয়া যায়। আমাদের গ্যাসের কিন্তু স্পিড বাড়তেছে না, বলো, এই যে আগুনের স্পিডটা বাড়তেছে। কমাই দাও কমাই দাও না, হ্যাঁ ওই যে এখানে চিকেনও ভাজবে, যে যেন চিকেনগুলো সিদ্ধ করে রাখছে। আজকে খুব সুন্দর একটা লাঞ্চ হবে, বাচ্চারা বেশি খুশি হয় এ ধরনের। আর আমার মাও খেতে চায়, মা কালকে চলে যাবে, এই জন্য আজকে এই রান্নাগুলো করা। তো এই হলো এখন যে যতটুকু তাই না সময় নিয়ে এটা একটু চুলায় রাখবে, সিদ্ধ হবে, মশলাগুলা আর একটু সিদ্ধ হবে, রাইসের সাথে মিশে যাবে, তারপরে স্বাদ হবে নাকি তিশা। দাও, আমি কিন্তু গরম নিতে পারি, এ দেখেন আমি গরমটাই নিয়ে নিলাম হাতে। নিতে পারো, খাইতেও পারো, আমি গরম নাড়তে পারি কিন্তু খাইতে পারি। ভালোই লাগতেছে, তবে ঘি আমি খাই না বুঝছো, এই জন্য আর একটু ই করো। হ্যাঁ ভাজবো তো, ওকে। রাইস হয়ে গেছে, দেখি রাইসটা দেখি তিশা। হ্যাঁ দেখি জলে। ও আচ্ছা আচ্ছা, মানে নিবু নিবু জালে দিয়ে দিত না, রাইসটা হয়ে গেছে মানে জালে এখন হয়ে যাবে আস্তে আস্তে। এখন হলো চিকেনটা ফ্রাই করবো। এটা কি দিছো আগে? আগে আটাই দিছি, মানে না আটার মধ্যে কি কি দিছো? হলুদ মরিচ। আচ্ছা আচ্ছা, হলুদ আর মরিচ দিছো, আর ডিম একটা। আচ্ছা অনেকে বেসন দিয়ে করে, হ্যাঁ ফাইটা নি, এটা হলো এই করে নে, মানে উপরে যে স্তরটা পড়ে তাই না, এটা দিলে উপরে স্তরটা হবে না। এটা হলো চিকেন ফ্রাই করতেছে আমার তাবিয়া কোলে, দেখতেছে ওইটা কি, এটা হলো চিকেন ফ্রাই করবে, তুমি খাও না?
তেলটাও তাইতে গেছে দেখেন। তো এই যে বিসমিল্লাহ, কি সুন্দর। পানি ছিল নাকি? তখন তো কাজটা একটু শুকনো রাখছি, শেষ করলাম। এখনো পানি থাকলে কিছু করার নেই। সব রান দিছো নাকি? রানও আছে, চারটে রান আছে। এগুলো চিকেন ফ্রাই মা। এই চিকেন তুমি খাও না ফ্রাই? তুমি খাও না? খায় না। ও, তাবিয়া খায় না। কবে খাইছে? ও খায় নাকি? ও খালি নষ্ট করে। তাবিয়া খায় না। ও নিজেই করতেছে, নষ্ট করি। তো এই যে দেখেন ফ্রাইটা হচ্ছে, আর এটা ওই যে নির্দিষ্ট পরিমাণে ভাজা নিতে হবে, একটু লাল লাল হলে পারে। তারপরে আপনার, আর যেহেতু এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, মানে ভেতরে যে কাঁচা থাকবে সেই সম্ভাবনা নাই। তো হোক, হয়েছে থাক, আমরা এদিকে অন্য অন্য কাজগুলো করি। দেখেন লাল লাল হয়ে গেছে, চিকেন ফ্রাইটাও হয়ে গেল। কি দিয়ে তুলতেছো? এমন একটু বড় থাকে আমার জন্য একটু ছোট। তবে গ্যাস মানে চুলা এখন ফুল স্পিডে চলতেছে, রান্না করা মজা লাগতেছে না বলো? শুধু যে কালারটা, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কেএফসির কালার হয়েছে না? কেএফসির। কেএফসিতে খায় না তো। তো